আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব লাভবাটের রিং নন রিং আপনি কোনটি দিয়ে পালন শুরু করলে আপনার জন্য ভালো হবে। তো আমার কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব এখন, যে আপনি কিভাবে রিং নন রিং চিনবেন এবং উভয় কোনটা দিয়ে আপনি খামার শুরু করলে ভালো হবে বা পালন শুরু করলে ভালো হবে, ডিম বাচ্চা উৎপাদন পাবেন, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। প্রথমে আসি আমরা রিং নন রিং কিভাবে এটা চিনবো বা কিভাবে এটা নির্ধারণ করতে পারবো। আগে আমরা এটা নিয়ে পরিচিত হয়ে নেই। তো লাভবার্ড বেশিরভাগ রিং নন রিং দুইটাই হয়ে থাকে। তো এটার মধ্যে যতটুকু আমরা পূর্বের থেকে জেনে থাকি যে রিং যে লাভবারটা, ওই লাভবারটা বেশি বিতু টাইপের হয়ে থাকে, ওটা ডিম বাচ্চা উৎপাদন কম করে। আর নন রিং লাভবারটা একটু কম বিতু হয়ে থাকার কারণে ডিম বাচ্চা ভালো করে। তো আমরা এখন লাভবারটার রিংটা আপনি স্ক্রিনে এখন যে লাভবারটাকে দেখতে পাচ্ছেন, এটি হলো একটি রিং লাভবার্ড। তো আপনি এই রিংটা কিভাবে বুঝবেন? আপনি দেখতে পাচ্ছেন চোখের চারপাশে তার সাদা, আর যেই লাভবারটির চোখের চারপাশে এরকম সাদা থাকবে বা দেখবেন, তাহলে আপনি ধরে নেবেন যে এটি রিং লাভবার্ড। আর আপনি নন রিং লাভবার্ড কিভাবে চিনবেন সেটাও আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। এখন বর্তমানে স্ক্রিনে আপনি যে লাভবার্ডটা কি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি নন রিং লাভবার্ড। তো আগেরটার এই যে চোখের চারপাশে সাদা ছিল, এটি একটি রিং লাভবার্ড ছিল। তো এখন আপনি ডিসপ্লেতে যেটি দেখতেছেন, এটার চোখের পাশে কোনো সাদা আইরিন নেই। এই জন্য এটা নন রিং লাভবার্ড। তো আপনারা এরকম দেখলে বুঝতে পারবেন যে এটি রিং বা নন রিং। তো এখন আলোচনা করি যে রিং নন রিং কোনটায় বেশি ভালো বিট করে থাকে। আপনি পাখি কিনতে চান, নতুন করে কিনবেন? তো আসুন, এই ভিডিওটা আপনার জন্য। তো রিং লাভবার্ডগুলো আমার যেতটুকু অভিজ্ঞতা আছে, এবং কি আমি লাভবার্ডের বিডারের কাছ থেকেও আমি কিছু তথ্য নিয়েছি, যে ভাই রিং নন রিং লাভবার্ডের ভিতরে কোনটা বিট বেশি করে আর কোনটা কম করে। তো আমি জানতে পারলাম যে যে লাভবারটা রিং হয়ে থাকে চোখের চারপাশে, যেমন আপনি স্ক্রিনে দুইটা দেখতে পাচ্ছেন, এটি রিং লাভবার্ড। তো এই লাভবার্ডগুলো প্রচুর পরিমাণে একটু ভয় বা ভীতু টাইপের হয়ে থাকে। এই প্রচুর পরিমাণে ভয় ভীতু টাইপের হয়ে থাকার কারণে বা মানুষ দেখলেও তারা মানে ছুটাছুটি করে, এবং কি যখন ভয় পাবে তারা তখন প্রচুর পরিমাণে ছোটাছুটি করে। এই জন্য অনেক সময় দেখা যায় তারা মিটিংও করে না, ডিমও পারে না। সেক্ষেত্রে তাদের উৎপাদনটা কিন্তু প্রচুর পরিমাণে কম হয়ে থাকে। এটা আমি বড় বিডারদের কাছ থেকে বা আমার নিজের কিছু অভিজ্ঞতা থেকেও আমি জানতে পারলাম। তো এই বর্তমানে স্ক্রিনে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। আমি ভিডিও করতে যাচ্ছি, এই জন্য প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন। নন রিং এর যেই লাভবার্ডগুলো হয়ে থাকে, আমি আবারও বলছি যে বিডারদের কাছ থেকে জানা আমার, এই লাভবার্ডগুলো মোটামুটি একটু কম বিতু হয়ে থাকে, যতটুকু আমি জিজ্ঞাসা করে বা জানতে পারলাম। এগুলো মোটামুটি একটু কম বিতু টাইপের হয়ে থাকে। আর কম বিতু টাইপের হয়ে থাকার কারণে ওরা কিন্তু মানুষ দেখলে অত বেশি একটা ভয় পায় না। ভয় পায় না যে তা না, ওরাও ভয় পায় কিন্তু একটু কম। ওদের তুলনামূলক থেকে রিংডার থেকে এগুলোর ভয় একটু মানে কাজ করে কম। এই জন্য তারা একটু ডিম বাচ্চা বেশি উৎপাদন করে। এই জন্য বড় বড় বিডাররা সাজেস্ট করে যে আপনারা প্রথমে শুরু করলে নন রিং লাভবার দিয়ে শুরু করেন। তো আমিও আপনাদেরকে একই সাজেস্ট দেই যে আপনারা যখন এখন বর্তমানে লাভবার্ডের মিউটেশন বা দাম নিয়ে খুব বা পালন নিয়ে খুব একটা হইচই পড়ে গেছে। তো আপনারাও যদি কেউ পালন করতে চান, তাহলে প্রথমে নন রিং লাভবার্ড দিয়ে শুরু করেন। নন রিংয়ের ভিতরে বহুত কোয়ালিটি লাভবার্ড আছে। আপনি এগুলো দিয়ে শুরু করলে তারপরে দেখা যাচ্ছে যে রিং লাভবার্ডে বিট করে না, করে ওটাও বিট করে, এটাও বিট করে। তবে এরাও একটু ভয় কম পাওয়ার কারণে এরা একটু ভালো বিট করে। আপনি যদি নন রিং নেওয়াটাই মনে হয় আপনার জন্য বেটার হবে। সেটা তারপরও আপনি যদি কোনো আইডিয়া অভিজ্ঞতা থেকে থাকে পূর্বের, সেক্ষেত্রে আপনি মোটামুটি আপনার মন মতো রিসার্চ করে নিতে পারেন যে আপনার জন্য কোন লাভবারটি প্রযোজ্য হবে। তো আজকে এই পর্যন্ত আলোচনা, এর বেশি আর বাড়াবো না।
ভালো লাগলে একটি লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবেন। আমার কোনো দুঃখ থাকবে না। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আবার নতুন করে দেখা হবে। আর একটি কথা, প্রতি শুক্রবারে আমার চ্যানেলে মিরপুর হাটের ভিডিও পাবেন। পাখি বেচা কিনার একটি করে ভিডিও দিব এখন থেকে প্রতি শুক্রবারে।